দেখতে পাচ্ছেন একটা একটা শব্দ হচ্ছে এবং একদিকে চলছে একদিকে চলেনি। এই যে এটা সাউন্ড দিচ্ছি, এটা এটা চলছে না, আর সাউন্ড কম। আর উপরেরটা চালাচ্ছি এখন, উপরেরটা ভালোভাবে বাজছে মোটামুটি। উপরেরটা ভালোই বাজছে, নিচেরটা বাজছে না একদম, সাউন্ডটা একবারেই কম, একটা শব্দ আসছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। এবার আমি পুরো নাটগুলো খুলে আপনাদের দেখাবো ভিতরের সমস্যাটা কী হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা খুলে দিয়েছি পিছনে নাটগুলো, এবং ঢাকনাটা একটু সাইড করে রাখবো। দেখতে পাচ্ছেন